কলমে ও কণ্ঠে রবীন্দ্রনাথ সরকার। কবিতা মায়ের আশিস। মা, তুমি বৈশাখ মাসের শুক্লপক্ষের অক্ষয় তৃতীয়ার দিন আমার মঙ্গল কামনা করে করতে ব্রত পালন। জ্যৈষ্ঠ মাসে আমি খেতে না চাইলেও তুমি তালপাতার পাখার বাতাস করে আমাকে আদর করে খাওয়াতে আম, জাম, লিচু, কাঁঠাল, বলতে, বাবু সোনা, এগুলো খেয়ে নাও, বাৎসরিক ফল, এগুলো খেলে শরীর থাকবে ভালো। আষাঢ় মাসে রথের মেলায় ভিড় উপেক্ষা করে আমার মঙ্গল কামনায় অংশ নিতে জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথযাত্রায় কিনে দিতে জিলিপি আর পাঁপড় ভাজা। শ্রাবণ মাসের সংক্রান্তিতে মা মনসার থানে পূজা দিয়ে আমার মঙ্গল কামনা করতে। তখন আমি বুঝতাম না কিছু, তবু তুমি আমাকে বলতে প্রণাম করতে মাথা নিচু করে মা মনসার থানে। ভাদ্র মাসে অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের জন্মদিনে পালন করতে জন্মাষ্টমী ব্রত, যাতে আমার মধ্যে জাগ্রত হয় প্রেম, দয়া ও মানবতা। আশ্বিন মাসে দুর্গাষ্টমীর দিন আমার মঙ্গল কামনা করে তুমি করতে উপবাস। মায়ের থানে উৎসর্গ করতে অষ্টমী পূজার ডালি। আমি নতুন জামা প্যান্ট পরে তোমার সঙ্গে ঠাকুর দেখতে যেতাম দুর্গা মণ্ডপে। তখন আমার কতই না হতো আনন্দ। কার্তিক মাসের অমাবস্যাতে সারাদিন করতে নির্জলা উপবাস। মা কালীর পুজো দিতে কালী মন্দিরে, মায়ের কাছে প্রার্থনা করতে অশুভ শক্তির দমন, কামনা করতে আমার দীর্ঘায়ু। অঘ্রাণ মাসে জমি থেকে আসত নতুন ধান। সেই ধানের অন্ন দিয়ে তুমি করতে নবান্ন পূজা। তার সঙ্গে করতে নানা রকম পদের আয়োজন। আমাকে আদর করে খাইয়ে দিতে সেই খাবার আমি খেতাম পরমানন্দে। পৌষ মাসের সংক্রান্তিতে করতে পরিশ্রম সারাদিন, তৈরি করতে পিঠে, পুলি আর খাজা ও তিলের নাড়ু। সঙ্গে থাকতো দই, চিড়ে, আরও কত রকমের খাবার। খাওয়াতে আমায় পরম স্নেহে। তখন আমার কতই না লাগতো ভালো খেতে সেই রকমারি খাবার। মাঘ মাসের পঞ্চমী তিথিতে পরিয়ে দিয়েছিলে নতুন পোশাক, নিয়ে গিয়েছিলে মা সরস্বতীর সামনে, দিয়েছিলে আমার হাতে খড়ি, কামনা করেছিলে আমার সুবুদ্ধি। ফাল্গুন মাসের দোল পূর্ণিমার দিন আমাকে কিনে দিয়েছিলে পিচকারি, হাতে তুলে দিয়েছিলে রঙের বালতি। সেদিন বন্ধুদের সঙ্গে রং খেলে আমি পেয়েছিলাম কতই না আনন্দ। চৈত্র মাসের বাসন্তী পূজায় আমার মঙ্গল কামনা করে তুমি পালন করতে নবরাত্রি। তোমার হাত ধরে আমি যেতাম গাজনের মেলা। আমাকে কিনে দিয়েছিলে বাঁশের বাঁশি আর ডুগডুগি। সেটা পেয়ে আমার হয়েছিল কতই না আনন্দ। মা, এখন তুমি চলে গেছো আমাকে ছেড়ে, আর আমার সেদিনের আনন্দ কোথায় যেন বিলীন হয়ে গেছে, কোথায় যেন বিলীন হয়ে গেছে।